চটপটির জন্য আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, প্রায় 7-8 ঘন্টা। তারপর ডালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, তারপর 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ কুচি দিয়ে বেশ খানিকটা পানি দিতে হবে। যেহেতু আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব, সেই জন্য পরিমাণ মতো পানিটা অ্যাড করতে হবে, যাতে সেদ্ধটাও হয় এবং সব কিছু ফুলফিল হয়। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর ডিমও একসাথে, যাতে সব কিছু সেদ্ধ হয়ে যায়। এখন প্রেসার কুকারে ঢাকনাটা ঢেকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। প্রায় 4টা সিটি দিয়েছে। তখন আমি ঢাকনাটা খুলে আবার আলু কেটে টুকরো টুকরো করে চটপটির মধ্যে দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু বেশ খানিকটা পানি রয়েছে। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর চটপটির মশলা, এটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি সেটা, আর মরিচের গুঁড়া। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি চটপটির সাথে। আবার টেস্ট করে দেখেছি লবণটা কম হয়েছে, সেই অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর বিট লবণের গুঁড়া অবশ্যই দিতে হবে টেস্ট হওয়ার জন্য। আর এখন আমি যেটা করছি, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেকের মতো। এখন তেঁতুলের গাঁটটা চিপে বের করে নিচ্ছি আর বিচিটা আলাদা করে নিচ্ছি। আর পরিমাণ মতো পানি অ্যাড করছি। টক পানিটা যার যার টেস্ট অনুযায়ী নেবেন। যদি বেশি পানি লিকুইড খাইতে চান তাহলে পানিটা বেশি অ্যাড করবেন, আর যারা ঘন খেতে চান তারা কম পানি অ্যাড করবেন। টকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর বিট লবণের গুঁড়া। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু টক পানিটা রেডি হয়ে গিয়েছে। এত মজা হয় কি আর বলবো, খেয়ে দেখবেন। আর অবশ্যই যেটা লাগবে ফুচকা ছাড়া তো চটপটিটা আমাদের খাওয়া যায় না, এই জন্য অবশ্যই ফুচকাটা নিয়ে নেবেন আর তেলের উপর ভেজে নেবেন। দেখেন গোল গোল ফুচকাগুলো ভাজতে কিন্তু খুবই ভালো লাগে, আর বলের মতো খুবই সুন্দর লাগে, আর খেতেও তো অসাধারণ লাগে। এই ফুচকার জন্য চটপটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর দিচ্ছি ডিমটা কুচি করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর দিচ্ছি ফুচকাগুলো ভেঙে চটপটির উপর দিয়ে দিলাম, আর টকটাও দিয়ে দিচ্ছি পাশে। যার টেস্ট অনুযায়ী টকটা অ্যাড করে খেয়ে নিতে পারবেন। এতই মজা হয় কি আর বলবো।